ব্রো বলি কিসে আছি আমরা? বিচে আসছি, বিচে। শাবাশ ব্রো। এই বিচে কেউ আসতে পারে না, যেমন তেমন লোক আসতে পারে না এই বিচে, বুঝছো? বুঝছো? অনেক টাকাওয়ালা লোকও আসতে পারে না। হ্যাঁ হ্যাঁ, অনেক টাকাওয়ালা লোকও আসতে পারে না। দেখো আরে ভিউ, চারিদিকে শুধু ভিড় আর ভিড়, আর তার মাঝখানে একটা বিচ, বিচে শুয়ে রয়েছে। আসো আসো আসো, বিচে শুয়ে রয়েছে ভাই। তোমরাও আসবা বিচে এসে এরকম শুয়ে থাকবা, যার যার মানে সাহসী কুলায়। অনেকের তো সাহসী কুলায় না ব্রো। সেই জায়গায় ব্রো, মাত্র 15 টাকার বিনিময়ে এত সুন্দর জায়গা পাবে বুঝতে পারি নাই। ও ভাই পোজ দিচ্ছে, দাঁড়াও ছবি তো